শরীরের রং বদলে নেওয়ার প্রাণীর কথা মনে পড়লে আমাদের মাথায় আসে গিরগিটির নাম। কিন্তু শুনতে অবাক হলেও গিরগিটির মতোই নিজের শরীরের রং পাল্টে নিতে পারে সুরাকাব নামের একটি পাখি। এটি মূলত হামিংবার্ড প্রজাতির পাখি। সচরাচর এই পাখিকে দেখা মেলে নর্থ আমেরিকায়। এরা প্রতি সেকেন্ডে একবার করে ডানা ঝাপটায় আর সঙ্গে সঙ্গে বদলে যায় গায়ের রং। আকারে ছোট্ট হলেও এই পাখিটি দেখতে অদ্ভুত রকমের সুন্দর। এই পাখিটি মাত্র কয়েক ইঞ্চি লম্বা হয়। তুলনামূলকভাবে এদের চক্ষু অনেক লম্বা ও নরম হয়। আকারে ছোট্ট হয়, সচরাচর নজরে আসে না। এখন আপনাদের মনে প্রশ্ন আসছে, পাখিটি কিভাবে নিজের রং বদলাতে পারে? এটি কি কোনো ম্যাজিক? আসলে এটি কোনো ম্যাজিক নয়, এর পালকে কেরাটিন লেয়ার্স থাকে। এই কারণে রং বদলাতে পারে। জানিয়ে রাখি, এই পাখিটির দাম বিপুল, বাংলাদেশি টাকায় প্রায় 38 লাখ টাকা।